like a bird on a tree. I'm just sitting here. I got time. It's clear to see. Hey guys, good morning. আজকে ওয়েদারটা খুব সুন্দর, সানি ওয়েদার তো অবশ্যই। আর আজকের এখনকার টেম্পারেচার হচ্ছে 0 ডিগ্রি টেম্পারেচার, বাট খুব ঠান্ডা লাগছে বলবো না, কারণ সানি ওয়েদার আছে তো ওই জন্য বেশ ভাল লাগছে। আর আমার এই ফুলগুলো এখন পুরো ফুটে একদম বড় বড় ফুল হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, কিছু কিছু ফুল আছে এখনও ফোটা বাকি আছে, এগুলো আরও ভালো করে ফুটবে। বাট এই জায়গাটা পুরো ইয়েলো হয়ে রয়েছে। যখন এই ফুলগুলোর ওপর রোদ এসে পড়ে না, পুরো এই জায়গাটা দপদপ করে, মানে একদম ইয়েলো হয়ে যায়, দারুণ লাগে দেখতে। আর আজকে ওয়েদারটা সানি বলে না, কাজ করার এন্থুটাও পাওয়া যায় যে হ্যাঁ। আর ওই মেঘলা, কালকে যেমন হালকা মেঘলা ওয়েদার ছিল সকালবেলার দিকে, তারপর আবার সকালবেলার দিকে সানি ওয়েদার ছিল, তারপরে মেঘলা ওয়েদার হয়ে গেছিলো। আর বেশি মেঘলা ওয়েদার হলেই না মনে হয় যেন লেপের তলা থেকে আর উঠতে ইচ্ছা করে না, মনে হয় ঘুমিয়ে যাই। চলো ঘরে যাই। আর হালকা হালকা ঠান্ডাও তো লাগছে। আর কি হয়েছে জানো, গাড়িগুলো দেখো, আমাদের গাড়িটার উপরে একদম যে ওয়াটার ড্রপসগুলো পড়েছে ওগুলো একদম ফ্রিজ হয়ে গেছে, মনে হচ্ছে যেন স্নোফল হয়েছে, কিন্তু স্নোফল হয়নি। প্রত্যেকটা গাড়ির মাথায় মাথায় এখন রোদ পড়লে আবার সেগুলো ঠিকঠাক হয়ে যাবে আর কি। এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট। প্রান্তিকের বার্থডের দিন এত বেশি খাবার দাবার লেফট ওভার রয়ে গেছিলো, কালকে তো জাস্ট ওই চিকেনটা দিয়েই খাওয়া হয়ে গেছে আমাদের। এখনও চিংড়ি মাছ, স্যালমন মাছ ওগুলো রয়েছে, ওগুলো আজকে আমাকে খেয়ে শেষ করতেই হবে, অলরেডি 2 দিন হয়ে গেছে। আর ডালটা আমি সেদিনকেই শেষ হয়ে গেছিলো, সো কালকে আমি ডাল বানিয়ে নিয়েছিলাম, সবজি দিয়ে মুসুরির ডাল বানিয়েছিলাম, ফুলকপি, বিন, গাজর এসব দিয়ে ডাল বানিয়েছিলাম। সেটাকে আজকে একটু ভালো করে গরম করে নেবো। আজকে রান্নাবান্নার মধ্যে সেরকম কিছু নেই রান্নাবান্না করা, তাই ভাবলাম একটু তরকারি বানিয়ে রাখি, আর রাতে একটু ঘুগনি বানাবো, সেটা ভিজিয়ে রাখবো। তো আজকে আমি ভাবছি একটু ঢ্যাঁড়সের তরকারি করি, ঢ্যাঁড়স আলু দিয়ে একটা ভাজা টাইপের করি। আর আমার কাছে কিছুটা স্পিনাচ রয়েছে, তো স্পিনাচটা ভালোই আছে, ফ্রেশ আছে একদম স্পিনাচটা। তো স্পিনাচটাকে আমি একটু ফ্রাই করে ফেলি। এই স্পিনাচগুলোকে না আমি দেখেছি যদি আমি এমনি আটি সমেত রেখে দিই ফ্রিজে, নষ্ট হয়ে যায়। তো আমি কি করেছিলাম, এক্সট্রা যে এই ডাটিগুলো থাকে যেগুলো খাওয়া যায় না, নিচের দিকটা ভীষণ শক্ত থাকে, সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে আমি এরকম একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি। দেখো, এটা প্রায় আগের সপ্তাহে এনেছি আমি, এই শনিবার তো মার্কেটে যাইনি, লাস্ট উইক স্যাটারডে আমি মার্কেটে গেছি। 1 সপ্তাহ হয়ে গেছে। এই কিছুটা ইউজ করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। একদম পাতাগুলো দেখো একদম ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ, মানে খুব ভালো থাকে এয়ারটাইট কন্টেনারে যদি রাখা যায়। তো ভাবছি এই শাকটা রান্না করে ঢ্যাঁড়স আলুর তরকারি করি, আর কিছু করার নেই। আর মটরটা একটু ভিজিয়ে রাখবো, রাত্রিবেলা একটু আমরা মটর রান্না করব। মটর মানে ওই চানাটা রান্না করবো, কারণ ঘুগনির মটর নেই, আছে হয়তো অল্প কটা, ওই দুটো মিশিয়ে একসাথে করে ফেলবো। তো চলো, এখন অলরেডি 10টা বেজে গেছে, এইসব রান্নাবান্না করতে করতে 11টা বেজে যাবে। আমি ভাবছি দেখি 2টো প্যানে যদি রান্না বসিয়ে দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তাহলে আজকে নিজের জন্য অনেকটা টাইম পাওয়া যাবে। ভালো লাগে না রোজ রোজ রান্না করতে, কার ভালো লাগে। আর সঙ্গে একটু স্যালাডও কাটবো, শশাটাও বের করে রেখেছি। চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না শুরু করি। তার আগে ভেজিটেবিলটা কেটে নিই। ভাবছি আগে শাকটা কেটে বসিয়ে দিই, যতক্ষণই ঢ্যাঁড়স আলু কাটবো ততক্ষণে শাক হয়ে যাবে। তাহলে একটা পাত্রে যদি রান্না করা যায় তাহলে বাসন একটু কম ধুতে হয় আর কি। বাসন মাজাটাও তো একটা বড় কাজ, তাই না, এই বিশেষ করে এই ঠান্ডার মধ্যে। আমি শাকে সবসময় এরকম রেড
যে কাঁচা লঙ্কাগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করি, কারণ হচ্ছে শাকের সাথে গ্রিনের সাথে গ্রিন মিশে গেলে যদি বাই চান্স টুইটির মুখে পড়ে যায় তাহলে ওর খেতে খুব প্রবলেম হবে। সেই জন্য আমি শাকের জন্য সবসময় এরকম লাল লঙ্কাগুলি প্রেফার করি। একটু বন্ধ করো ওগুলো, একটু ব্রেক টাইম না এখন, এখন একটু বন্ধ করো। ড্রিঙ্ক সাম ওয়াটার, ঠিক করে রাখো ট্যাপটা, ধরো বোতলটা ধরো, একটু আগে জল খেয়ে নাও। আচ্ছা উঠে এসো, এখন টেবিলের থেকে উঠে এসে একটু এখানে রোদে বসো। আর আমার পুতুলগুলো এখন নিউ ইয়র্কে যাবে এই বিকেলবেলা। বিকেলবেলা নিউ ইয়র্কে বাবা? আচ্ছা এখন একটু সানবাথ নিয়ে করো, ওকে? আর তুমি এগুলো তাড়াতাড়ি ফিনিশ করে নাও। তারপর আমি, তোমার চুলটা শুকিয়ে গেছে? এই তো সকালে চান করেছে, চুল শুকিয়ে গেছে। আমি এসে একটু পরে এসে তোমার চুলটা ঠিক করে দিচ্ছি, বেঁধে দিচ্ছি। হ্যাঁ তুমি, হাই এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং বলাই যেতে পারে, এখন সবে 10:30 বাজে, তাই না? বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল না, আমি রান্নাবান্না কমপ্লিট করার পর ভাবলাম একটু হেঁটেই আসি। আর শুধু হাঁটতে গেছি তো তাই না, অ্যাকচুয়ালি আজকে সকালবেলা মর্নিং ওয়াকে যেতে পারিনি, কারণ টেম্পারেচার অনেক কম ছিল, মানে টেম্পারেচার ধরো মাইনাসে ছিল টেম্পারেচার। সুতরাং এখন করোনা চলছে, সুতরাং এই ঠান্ডার মধ্যে যদি ঠান্ডা লেগে আরও শরীরটা খারাপ হয়ে যায়, সেই জন্য ভাবলাম। আর আমার না সাইনাসের প্রবলেম আছে, এই ফার্স্ট যে ঠান্ডাটা পড়ে সেই ঠান্ডাটা যদি একবার ঠান্ডা লেগে যায়, পুরো শীতকালটা, মানে আমাদের এখানে লং টাইম শীতকাল চলে, সেই এপ্রিল মাস পর্যন্ত, পুরো শীতকালটা আমাকে ভীষণ কষ্ট দেবে। সেই জন্য ভাবলাম এখন একটু কদিন মর্নিং ওয়াকটা না করে একটু বেলা করে হাঁটতে যাই আর কি। ওই জন্য রান্নাবান্নাটাকে কমপ্লিট করে নিলাম, রান্না কমপ্লিট করে নিয়ে আমি গেছিলাম একটু হাঁটতে। তো হেঁটে বাইরের ওয়েদারটা এত অপূর্ব লাগছে, ব্যালকনিতে দেখে দেখে তো ফিলই করতে পারছিলাম। ওই যে দূরের গাছগুলো দেখতে পাচ্ছ, ওই দূরের গাছগুলো ওই বিল্ডিংটার পিছন দিকে। এবার বিল্ডিংটার পিছন দিয়ে গেলে না ওই দিকে আর একটা অ্যাপার্টমেন্ট শুরু হয়ে যায়, ওইখানে কানেক্টিং একটা রাস্তা আছে। আমি বহু লোককে দেখি ওইখানে যেতে। এবার আমি প্রান্তিককে অনেকবার বলেছি, জানো তো ওই দিকে একটা রাস্তা আছে, ওখান দিয়ে না সবাই যাতায়াত করে। তো প্রান্তিক আমাকে বলে দূর ওই দিক দিয়ে যেও না, কেমন ফাঁকা ফাঁকা থাকে, ফাঁকা ফাঁকা থাকে। তো আজকে যেহেতু একটু, আর সকালবেলা কি বলো তো একদম ফাঁকা থাকে না, মানে কেউ থাকে না এরকম ব্যাপার হয়ে যায়, মানে যদি কয়েকটা কাঠবিড়ালি ছাড়া। সেই জন্য ভাবলাম এখন তো বেলাও হয়ে গেছে, তাই জন্য ভাবলাম চলো একবার ওইখানে যাই। দিয়ে ওখানে গেছি, এত সুন্দর লাগলো জায়গাটা, ভাবলাম ওই জঙ্গলের ভেতর দিয়ে যাই, এত সুন্দর লাগছে। একটা ছোটোখাটো জঙ্গল বলা যেতে পারে, মনে হচ্ছিল কি ওই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে ট্রেকিং করছি, এত এনজয় করেছি। আমি এনজয় করেছি, তোমাদের সাথে শেয়ার করে নিই।
তা কখনো হতে পারে না। চলো আমি কিছু ভিডিও শ্যুট করে এনেছি, এত সুন্দর জায়গাটা, সেই জায়গাটা তোমরা এনজয় করো, ভীষণ ভালো লাগবে আমি বলছি। Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free. A step back to see the truth around you. From a distance you can tell. You and me were meant to be in the great outdoors, forever free. You and me. গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:45 আর আমি বসিয়েছি চা। আর এখানে যে আমি এই চানাটাকে সকালবেলা নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এইটাকে এখন আমি করব বয়েল। বয়েল কী কী দিয়ে করবো অবশ্যই দেখাবো। তার আগে বানিয়ে ফেলি একটু গরম গরম চা, কারণ বাইরের টেম্পারেচার এখন খুব লো, মানে আমার খুব ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি বসে বসে কাজ করলে যেটা হয়, খুব ঠান্ডা লাগে যায়। চানাটাকে বয়েল করবো, তো সর্বপ্রথম কুকারের মধ্যে আমি চানাটা অ্যাড করে দিলাম, টি ব্যাগ। তার মধ্যে দিচ্ছি গোটা একটা এলাচ, বড় এলাচ, কিছু দারচিনি, এখানে রয়েছে হোল ব্ল্যাক পেপার অ্যান্ড ক্লোভস। এই সমস্ত জিনিসের মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে অলরেডি আমি একটু নুন দিয়ে রেখেছিলাম, সেই জন্য এখন আর আমি কোনো নুন অ্যাড করব না। এখানের মধ্যে আমি অ্যাড করব একটুখানি ওয়াটার। আমি এসছি এখন টুইটির ঘরে, একটু ক্লিন আপ করে দেবো। আর ওর কালকে স্কুলে যা যা জিনিসপত্র লাগবে সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে যাবো আর কি।
আর যথারীতি সারাদিন ধরে এই টেবিলের মধ্যে বসে থাকে, যত ড্রয়িং যত ক্রাফট সব এই টেবিলে, সুতরাং এগুলো ক্লিন আপ করতে বেশ সময় লাগে। ওর মতন গুছিয়ে রেখে গেছে, কিন্তু সেগুলোকেও ঠিকঠাক করে অর্গানাইজ করে দিতে হবে আমাকে। আর ওইখানে আমার কি চানাটাকে আমি বয়েল করতে দিই, মানে আমি মশলার সাথে কষে ওটাকে একসাথে বয়েল করতে রেখে দিয়েছি। আর 2-4 মিনিটের মধ্যে একদম চানাটা রেডি হয়ে যাবে, হয়েও গেছে, ইনফ্যাক্ট বয়েলও হয়ে গেছে। আমি একটু স্টিমে রেখেছি, স্টিমে রাখলে না খুব সুন্দর মানে চানার ভেতরে পুরো মশলাগুলো ঢুকে যায়। আর আমি না যখন মশলাটা কষছি তখন আমি আটাটাও মেখে নিই। আমি কি করে লো ফ্লেমে রেখে মশলাটাকে আমি ভালো করে কষাই। মশলা যদি লো ফ্লেমে রেখে ভালো করে কষানো যায় না, তাহলে যে কোনো খাবারের টেস্ট খুব ভালো হয়। যাই হোক, আর এই টুইটির থ্যাঙ্কসগিভিংয়ের থেকে ঝুলছে, সারা বছরই ঝোলে অবশ্য, নয় এই দরজায় নয় ওই দরজায়, সারা বছরই ঝোলাবে। তো এখন হচ্ছে থ্যাঙ্কসগিভিং ক্রিসমাসের টাইম, সুতরাং এখন এটা ওর কাছাকাছি নাকি থাকতে হবে। আমি যতবার ওই দরজায় সরিয়ে দিচ্ছ ততবার এখানে নিয়ে চলে যাচ্ছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে আসি, দেখা করবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অল টাইম স্মাইল করতে থাকো, আনন্দে ভরে থাকবে। তো চলো আজকে আসি, তোমরা সবাই খুব সুস্থ থাকো এবং ভালো থাকো। বাই বাই, সি ইউ ইন নেক্সট ভিডিও, বাই।